যে একটি সিলিং ফ্যানে কিভাবে ক্যাপাসিটর কানেকশন করতে হয়। তো এই হচ্ছে একটি সিলিং ফ্যানের কয়েল। তো এই হচ্ছে কয়েলের ডায়াগ্রামটি আমরা আঁকে নিলাম। এখানে আমরা 2.5 একটি ক্যাপাসিটর নিলাম এবং একটি মেইন সুইচ নিলাম। আমরা মেইন সুইচ হতে এই কয়েলটি কানেকশন করে দেখাবো। তো ভিতরের কয়েলটা হচ্ছে স্টার্টিং কয়েল এবং বাইরের কয়েলটা হচ্ছে রানিং কয়েল। তো আমরা রানিং কয়েল হতে একটি তার বের করলাম এবং স্টার্টিং কয়েল হতে একটি তার বের করলাম এবং শর্ট করে একটি তার কমন করলাম। এটা হচ্ছে আমাদের কমন তার, দেখতে পারতেছেন স্টার্টিং তার এবং রানিং তার শর্ট করে আমরা কমন করে আমরা মেইন সুইচের একটি পয়েন্টে সংযোগ করলাম এবং আমাদের যে রানিং কয়েল রয়েছে সেখান থেকে একটি লুপ বের করলাম, দেখতে পারতেছেন। আর এইটা ক্যাপাসিটরের যে কোনো একটি টার্মিনালে সংযোগ করলাম। এখন এই যে দেখতে পারতেছেন স্টার্টিং কয়েলের যার একটি টার্মিনাল রয়েছে সেখান থেকে একটি তার বের করলাম এবং এই তারটি আমাদের যে 2.5 ক্যাপাসিটর রয়েছে তো সেই ক্যাপাসিটরে আরেকটি টার্মিনালে সংযোগ করে দিলাম, দেখতে পারতেছেন। এখন যে ফেজটা রয়েছে সেই ফেজটা আমরা মেন সুইচ থেকে নিয়ে আসলাম, দেখতে পারতেছেন। এটা কিন্তু ফেজ লাইন, এটা আমরা স্টার্টিংয়ের সাথে সংযোগ করে দিয়ে দিলাম। তো এই হচ্ছে একটি ফ্যানের সাথে এইভাবে ক্যাপাসিটর সংযোগ করতে হয়। তো এখন আপনার এই ক্যাপাসিটরের মাধ্যমে যদি ফ্যানটি উল্টো ঘুরে তাহলে আপনার এই লাল তারটি খুলে আপনার এই কালো তারের সাথে সংযুক্ত দিতে হবে, অর্থাৎ ক্যাপাসিটরের যে এই কালো তারটি দেখতে পাচ্ছেন এখানে সংযুক্ত করতে হবে। আর আমাদের যে এই কয়েলটি দেখতে পারতেছেন এটা কিন্তু আপনারা সিরিজ লাইনে অবশ্যই টেস্ট করে নেবেন যে কোনটা রানিং, কোনটা স্টার্টিং আর কোনটা কমন। তো যারা বুঝতে পারছেন তারা অবশ্যই একটি করে লাইক দিয়ে যাবেন কমেন্টে, আর যারা বুঝেন না তারাও কমেন্ট করে জানাবেন যে আসলে আপনারা বুঝতে পারছেন কিনা। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সবার সাথে থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।